আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি সালমান সর্দার, আমার ইউটিউব চ্যানেল সালমান সর্দারের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে হঠাৎ করে ভিডিওটা করা, এখন বাজছে দুপুর 2টা। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, এখনও পর্যন্ত রোদ উঠেনি। শুধু আজকে না, এই কিছুদিন যাবৎ এই সমস্যাটা দেখা যাচ্ছে। খুলনা থেকে এক বড় ভাই ফোন দিছিল, ময়মনসিংহ থেকে ফোন দিছিল, বাংলাদেশ থেকে অন্তত 15 থেকে 20 জায়গায় ফোন দিছে সকাল থেকে এই পর্যন্ত। 15-20 জন আমার কাছে ফোন দিছে সকাল থেকে, যে ভাই আকাশে মেঘ, পুকুরে মাছ ভাসতেছে, কি করব, উপায় কি। আমার অন্য ভিডিওই কিন্তু আমি সেটা দেখানোর চেষ্টা করছি যে আকাশে মেঘ থাকলে পুকুরে বা হাউজে রঙিন মাছ চাষ করলে কি করতে হয়। সেটা আমি আজকে আবার একটা ভিডিও তৈরি করতেছি, শুধুমাত্র যে সমস্যার কথা বলছেন যারা, তাদের জন্য, যারা ফোন করছিলেন আমার কাছে। আকাশে মেঘ থাকলে আমরা খাবার দিই না। আর একটা কথা সেটা হচ্ছে যে আকাশে মেঘ করলে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে কিন্তু আগে থেকে বোঝা যায়, সেই সময় আমরা খাবার অফ করে রাখি। আর এখন তো অনেক সময় খাবার না দিলেও অক্সিজেন ফল্ট করে, অক্সিজেন ফেল করার পরে আপনার মাছগুলো ভেসে ওঠে, মাছগুলো মারা যায়। মূলত রাত 12টার পর থেকে 1টা-2টা থেকে অক্সিজেন ঘাটতি শুরু হয় এবং ভোর রাত্রির দিক থেকে মাছগুলো ভাসা শুরু করে এবং মিডিল রাত থেকেও মাছগুলো ভাসা শুরু করে এবং মাছের সমস্যা হয়। আমি এখন আপনাদের দেখাবো যে হাউজে অক্সিজেন ফেল করলে আমরা কি করি। আপনারা দেখেন, আমাদের একটা হাউজ, আমরা এই মাছগুলো সকাল থেকে ভেসেছিল, খাবি খাচ্ছিল। এখন ঝর্ণা চালাই দিছি, যে সকাল থেকে ঝর্ণা চলতেছে। সকালে ভোরবেলা আমার যে ছেলেটা ফার্ম খুলে থেকে মাছ ভাসতেছে, আমার ফোন করে বললো যে ভাই কী করবো। ওদের বলি যে ঝর্ণা ছেড়ে দিতে। তো দেখেন মাছগুলো কীভাবে খেলা করতেছে, খুব ভালোভাবে খেলা করতেছে, একদম পানি পড়তেছে ঝর্ণায়। মাছগুলো কিন্তু খুব ভালো আছে। আমি এদের খাবার দেওয়া করে দিছি। আর একটা বিষয় হচ্ছে যে যাদের অনেকে ঝর্ণা সিস্টেম নেই, তারা বলতে পারেন যে ওই ঝর্ণা সিস্টেম নেই, আমরা কি করব এখন। যেখানে ঝর্ণা সিস্টেম নেই তাদের জন্য আপনাদের ইয়ার পাম্প থাকতে পারে, ছোটো ইয়ার পাম্প থাকতে পারে বা বড়ো ইয়ার পাম্প থাকতে পারে। তাদের জন্য একটা সাজেশন থাকবে যে আপনারা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমার আর একটা হাউজে আমি কিন্তু ইয়ার পাম্প দিয়ে ন্যানো টিউবের মাধ্যমে বা স্প্রের মাধ্যমে অক্সিজেন দেওয়ার চেষ্টা করতেছি। পানির যে একটা ফ্লো হচ্ছে, হ্যাঁ, মাছ দেখেন যে খুব স্বাভাবিক অবস্থায় আছে, মাছের কোনো সমস্যা নেই, স্বাভাবিক অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। আপনারা এইভাবেই করতে পারেন। দেখেন যে মাছগুলো স্ট্রং হয়ে গেছে। আর এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে পুকুরে অক্সিজেন ফেল করলে আমরা কি করি। আমি আগে অনেকবার মৌখিকভাবে বলছি, আপনারা বুঝতে পারেননি। আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। ভিডিওটা খুব সকালে তৈরি করলে মাছ যে ভেসেছিল পুকুরে আমি সেগুলো দেখাইতে পারতাম। তারপরেও যে অক্সিজেন ফেল করলে মাছ পুকুরের উপরে যখন ভেসে থাকে বা খাবি খাই, তখন আমরা যে কাজটা করি সেটা আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। চলুন আমরা পুকুরে যাই, যে পুকুরে ওইগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। চলুন। আপনারা দেখতে পাচ্ছেন এটাই ওয়ারেন্ডার রেণু দেওয়া হয়েছে, যে আমি আপনাদের বিগত একটা ভিডিও দেখাইছিলাম যে পুকুরের নিচে বালু, এটা ধানি হয়ে গেছে। অবশ্য মাছের সাইজ ছোটো থাকলে খুব বেশি অক্সিজেনের ঘাটতি পড়ে না। এটা প্রস্তুত করা হয়েছে। দেখেন পানির কালার দেখেন। এই পুকুরটা অক্সিজেনের কোনো সমস্যা হয়নি, কারণ মাছের সাইজ ছোটো। কিন্তু এই সাইডের একটা পুকুর আছে, এই পুকুরটাই হচ্ছে আপনার একটু মাছের সাইজ একটু বড়। এগুলো সব ভেসে গেছে সকাল থেকে, এখনও ভাসতেছে মাছগুলা। আমি এক জায়গায় স্থির হয়ে যে অক্সিজেনের ঘাটতি, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে মাছগুলো ভেসে আছে, সব হিউজ পরিমাণে মাছ ভেসে আছে। যেগুলো ভাসতেছে আমি দেখতে পাচ্ছি, এগুলা সব অধিকাংশ কমেট। এই যে আপনারা দেখেন, স্থির করে ধরতেছি, রোদ নাই, আকাশটা একটু মেঘলা। এই যে দেখেন যে মাছ সব ভেসে আছে উপরে, সব মাছ ভেসে রয়েছে উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই যে মাছগুলো ভেসে রয়েছে, এগুলোর যে অক্সিজেনের অভাব হচ্ছে, এদের অক্সিজেনের ঘাটতিটা কীভাবে পূরণ করা যায় সেটা আমি দেখানোর চেষ্টা করব। দেখেন যে ঝাঁকে ঝাঁকে মাছ সব এক জায়গায় স্থির হয়ে ভেসে আছে। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে প্রাকৃতিক উপায়ে কীভাবে এদের অক্সিজেনের ঘাটতি পূরণ করা যায়, বা অক্সিজেন ট্যাবলেট দিয়ে কীভাবে ঘাটতি পূরণ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে অক্সিজেন ট্যাবলেট দেওয়া হচ্ছে,
আর এটা হচ্ছে আপনার 1 কেজির একটা কৌটা থাকে, 4টা প্যাকেট থাকে 250 গ্রামের। আমরা 250 গ্রাম দিয়ে হচ্ছে আপনার 33%, আমাদের এখানে 33% 1 বিঘা বলি, 33% আমরা 1 বিঘা বলি, এবং তাতে আছে 1 প্যাকেট দিলে মোটামুটি সেটা ঠিক হয়ে যায়। এটা হচ্ছে যে আপনার অক্সিজেন ট্যাবলেট দিলে অক্সিজেনের ঘাটতি পূরণ হয়ে যায়।